ও বাবা, আমাদেরকে ছেড়ে যেও না বাবা। এই যা, সর তো এখান থেকে। আমার খুব কষ্ট হচ্ছে। মাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যেতে হবে। এই যা, তুই একদম তোর বেমান বাবার মতো হয়েছিস। ভাই চলো আমরা বল খেলি। এই কি রে, রান্নার ভিতর বল মারালি কেন? যা, আজ থেকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ। মা আমাকে একটু ভালোবাসে না। ভাই কি সবসময় ভালোবাসে। বুড়ি